আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও অনেক ভালো আছি। ইলেকট্রনিক্স হাসপাতালের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি স্যামসাংয়ের এমএমসি নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।